আপনারা কি জানেন পৃথিবীর সবচেয়ে বয়সী বিড়াল কি এবং তার নামই বা কি, বা তার বয়স কতই বা হতে পারে? চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বলছি। দেখুন এই বিড়ালটিকে, এটি হলো পৃথিবীর সবচেয়ে বৃদ্ধ বিড়াল। এর নাম ক্রিম পাফ। বন্ধুরা, আপনারা শুনলে অবাক হবেন, এই বিড়ালটি বেঁচে ছিল 38 বছর 3 দিন। আপনারা যারা অবাক হলেন না এটি শুনেই, তাদের বলে রাখি সাধারণত একটি বিড়ালের গড় আয়ু মাত্র 15 বছর, কিন্তু এই কিংবদন্তি বিড়াল ইতিহাস গড়েছিল। এই বিড়ালের জন্ম 1967 সালে এবং মৃত্যু 2005 সালে। কত ইতিহাস দেখেছে ভাবতে পারেন? বন্ধুরা, বিড়ালটি সত্যিকারের এক জীবন্ত রেকর্ড করেছে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটি লাইক করুন ও একজন বিড়াল প্রেমী বন্ধুকে শেয়ার করতে একদমই ভুলবেন না।